गुड मर्निंग फ्रेंड्स वेलकम बैक टू माई चैनल सबाई केमन आछो सबाई निश्चय खूब भालो आछो आमराओ खूब भालो आछि। तो आज के हलो सकाल सकाल ब्लगटा शुरू करे दिएछि। एखन बाजे 8टा। अभिश्रुतिके दूध खाওয়াতে বসেছি। दूध खाচ্ছে আর একটু গ্লোবটা নিয়ে মানে বলছে এটা কোথায় ওটা কোথায় তো দেখিয়ে দিচ্ছি। তোর নামটা বল ইংলিশে। বল ভিডিও করতে কেন করি না আমি এখানে কাজ করতেছি কো দেখি বি এইচ আই ও ভি শ্রুতি এস এইচ আর ইউ টি আই শ্রুতি। মেয়েকে একটু বলতে বসিয়েছিলাম, এখন রুটি করছি। আজকে তাড়াতাড়ি রুটি করে নিচ্ছি আর আমাদের জন্য রুটি করব আর অভিশ্রুতির জন্য গোলা রুটি করব। আর এদিকে সব সবজি কাটা হয়ে গেছে, দেখো মা কেটে রেখেছে বেগুন, আলু, ফুলকপি, বাঁধাকপি আর শিম কেটে রেখেছে। শিম দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করবে। আর এদিকে আমি দেখো মেয়ের জন্য গোলা রুটি করে নিয়েছি। আজকে স্কুলে যাব, আজকে অভিশ্রুতির অ্যাডমিশন আছে, তো তাই 11টার সঙ্গে সঙ্গে স্কুলে যেতে হবে। আর এদিকে এখন দেখো কালার নিয়ে বসেছে, শুধু সারা দিন এখন কালারই ঘরে যেখানে খুশি সেখানে। সারা বাড়ির দেওয়াল তো কালারে ভরে আছে, কোনো কালার বাদ নেই। তো এটা হলো অভিশ্রুতির মাইনের কার্ড, এটা বলেছিল নিয়ে যাওয়ার জন্য। তো এখন আমি যাব স্কুলে এডমিশন করাবো। তো জানি না ভিড় হতে পারে, অনেক লাইন থাকতে পারে, তো চলো তাড়াতাড়ি যাই স্কুলে। তো দেখো অভিশ্রুতির এডমিশন হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে। আমি আরেকটু গেছিলাম ওই ভোটের যে নাম উঠেছে সেইখানে নামের লিস্ট লাগাবে বলেছিল কিন্তু লাগায়নি। এডমিশন হয়ে গেছে আজকে অভিশ্রুতির। 9 তারিখ থেকে স্কুল শুরু। ওই যে সেদিন গেছিলে যে অভিশ্রুতির কেকের অর্ডারও দিয়ে এসেছি বার্থডে পার্টির। তো কেকের অর্ডারও দেওয়া হয়ে গেছে অভিশ্রুতির বার্থডে পার্টির। জামাও কেনা হয়ে গেছে, সব হয়ে গেছে কমপ্লিট। আর এবার আমাকে বল এয়ারপোর্ট মিউজিয়ামে নিয়ে যাবে। মিউজিয়াম যাবে বলে বইও কিনতে হবে, কতগুলো বইয়ের লিস্ট দিচ্ছে। চল আজকে কি বার তোমাদের বলতেই ভুলে গেছি, আজকে হলো বুধবার। তো এখন একটু বেরিয়েছি ঘুরতে, কেননা পরীক্ষা শেষ হওয়ার পর অভিশ্রুতিকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তো আজকে অভিষেক বলল চলো আজকে ঘুরিয়ে নিয়ে আসি মেয়েকে। তো পরীক্ষা শেষ হলে একটা চান্স থাকে ঘোরার, কিন্তু এবার মেয়ের শরীর এতই খারাপ ছিল যে কোথাও যেতে পারিনি। তো এখন দেখো আমরা রাজারহাট নিউ টাউন এগুলো দিয়ে যাচ্ছি। আর এখানে আমার যা ভালো লাগে রাস্তাঘাট এত পরিষ্কার। দেখো বন্ধুরা আজকে আমরা এসছি এয়ারক্রাফট মিউজিয়াম নিউ টাউন, একদম পুলিশ স্টেশনের পাশে এয়ারক্রাফট মিউজিয়াম সেখানে। তো এবার ভেতরে ঢুকবো, চলো সব তোমাদের দেখাবো কি আছে, কত টিকিট, সব কত এন্ট্রি ফিস কত। তো চলো আর কি কি আছে সব তোমাদের দেখাবো, ভেতরে যা। এটা হলো গেট এয়ারক্রাফট মিউজিয়াম, হলো 30 টাকা করে, 30 টাকা 30 রুপিস। তো খুব সুন্দর ঢুকলাম, একদম সন্ধ্যা টাইম তো। আর পাশে একটা ঝর্ণার মতো আছে, কি সুন্দর লাগছে, কালার চেঞ্জ হচ্ছে জল। চলো তোমাদের দেখাই জলগুলো, খুব সুন্দর জায়গাটা। আর এই দেখো এই বাউন্ডারির পাশেই, এই দেখো এবার হলুদ হয়ে গেছে, দেখো এবার নীল, খুব সুন্দর জায়গাটা। আর বেশি ভিড় নেই, শান্ত। তো চলো ওইদিকে যাই। দেখো ফ্লোরে কত লাইট জ্বলছে, যেমন এয়ারপোর্টে থাকে রানওয়ে সেম তেমনই। এই দেখো লাইটগুলো। প্লেনটা দেখো, যেমন প্লেন থাকে ঠিক তেমনই, এত বড় 17। চলো ভেতর দিকে যাই। পাখাগুলো দেখো কত বড় বন্ধুরা, দেখো প্লেনের চাকাগুলো দেখো কত বড়, দেখেছো? তো এখন আমরা দেখো প্লেনের নিচে আছি, প্লেনের নিচে
চাপা খেয়ে যাবো না। তো এই দেখো এখানে চাকাগুলো তোরে নাকি অ্যালাউ নেই, ছবি ফটো কিছুই ভিডিও কিছুই অ্যালাউ নেই, বাইরে আছে। তো যাই গিয়ে ভিতরটায় দেখি কি কেমন কি ভেতরটা। এটা হলো ফাইটার প্লেন, অনেক রকম মিসাইল, তারপর বোম, এগুলো সব রাখা আছে। যাদের যারা এইসব জিনিস দেখতে ভালোবাসে ওদের জন্য খুব ইন্টারেস্টিং, এসে দেখতে পারো, খুব মজা লাগবে। আর কিন্তু ফটো ক্যামেরা ভিডিও সব নিষেধ, বন্ধ। তো চলো এখানে পার্কের মতো কিছু আছে, চলো ঘুরে দেখাই সবাইকে। মিসাইলের মতো কি মিসাইলগুলো, এই দেখো সুন্দর একটা আছে, অনেকগুলো আছে, এই দেখো অনেকগুলো আছে। আর চারিদিকে লাইট জ্বালানো, ভেতর দিয়ে গিয়ে এদিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে বেরোবে। 1 2 3 খানা আছে। এই দেখো অভিশ্রুতি ঢুকো, ঢোক ঢোক, এদিক দিয়ে ঢোকে মা, ঢোক। এই দেখো অবস্থা, ঢোক ঢোক ঢোক, হ্যাঁ ঢোকো। ও ঢুকছে, ওদিক দিয়ে বেরোবে, ঢোক ঢোক ঢোক, হ্যাঁ এবার ওদিক দিয়ে বেরোবে, বেরো। এই যে বেরিয়ে গেল, এখন ওই পাশেরটা দিয়ে আসবে। এই দেখো আয়, এই দেখো 3 খানা আছে, 4টে। ওই আরেকটা না, ওই আরেকটা ওই পাশেও আছে। যাও যাও ঢোকো, এটা দিয়ে ইন্টারেস্টিং তো। হ্যাঁ সুন্দর পা দেওয়ার জায়গাও আছে, দেখো ছোট ছোট। হ্যাঁ ঢোকো ঢোকো ঢোকো, এই দেখো ওদিক দিয়ে যাচ্ছে, বেরোবে, বেরো বেরো। বাহ, হ্যাঁ বাহ, করো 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 করো। এবার এরপরে তুমি উঠবে, ওঠো, সুন্দর। ও উইটা করে এবার এদিক দিয়ে জ্যাকের মতো এদিক দিয়ে পা দিয়ে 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 উঠে তারপরে এখানটায় আসবে। আগে কতগুলো খেলা দেখাতো না, পোগো টোগোতে দেখাতো, কি জানি নামটা ভুলে গেছি। সেম ওই খেলাগুলোর মতো একটা একটা করে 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 ইন্টারেস্টিং, মানে একটার পরে একটা চলতেই থাকবে, মজা, দারুণ। প্লেনের পেছনটা, ফাইটার প্লেনটার পেছন দিকটা এই দেখো, অনেক বড় প্লেনটা। এটা ফিনিশ করে এই যে রাস্তা এদিক দিয়ে গিয়ে এইখানে একটা ছোট্ট প্লেন আছে, সেটাতে ওঠার। তো এখানে খুব সুন্দর দেখো টায়ার, ছোট ছোট টায়ার, ছোট বড় সব টায়ারগুলো দিয়ে উপরে প্লেনটায় উঠবে। আর এখানে সুন্দর পাথর দেওয়া আছে, পাথরগুলো ধরে ধরে উপরে উঠা যাবে। প্লেনে এদিক দিয়ে উঠে স্লিপ আছে, এই দেখো। একটা সিসো আছে, ছোট প্লেনের পেছনটা, আর ওইটা সামনেরটা সিসো। অভিশ্রুতি উঠেছে দেখো, এই তো যে সিস্টারটা উঠবে। এদিকটাই যাই এবার। এটা কত বড় দেখো পেছনটা, এটা পেছন দিকটা প্লেনের। এই দেখো পাখাগুলো, উপর থেকে দেখতে কত ছোট লাগে। এখানেও অনেক কিছু আছে, এগুলো কাজ চলছে দেখো, নেট ফেট লাগানো। বসারও জায়গা আছে দেখো, চেয়ার। অন্ধকার তাই এত ভালো লাগছে না। ওই সামনেও একটা আছে, এখান দিয়েও ওঠা যায়, যাওয়া যায়। এগুলো বন্ধ মনে হয়, বন্ধ। এ বাবা, তাও ফেলে দিয়েছে কে, বন্ধ। অভিষেক আবার অভিশ্রুতিকে নিয়ে ওইখানটায় গেছে, পার্কের ওই জায়গাটায়। বাচ্চারা তো পার্কে মজা পায়, আর বাচ্চাদের জন্য খুব সুন্দর জায়গাটা, বাচ্চারা খেলতে টেলতে পারবে, বাচ্চাদের জন্য অনেক ইন্টারেস্টিং। আবার গেছে ওইখানে পার্কের মতো জায়গাটা। কি আছে চলো দেখে আসি। ও এখানে দেখো পাথর, বাচ্চারা সব দেখি পা দিয়ে দিয়ে পাথরের মতো রাখা, পা দিয়ে দিয়ে স্টেপ দিয়ে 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 যাচ্ছে, বাচ্চাদের জন্যই। আমরা বড়রা উঠবো না। দিকটাই কি না, এগুলো কিছু না মনে হয়। ও ওই যে এগুলো যে আর্মি টার্মি ট্রেনিং হয়, সেগুলো পা দিয়ে এভাবে এভাবে করে। করো করো মা, এই পা দিয়ে দিয়ে করে যে সেগুলো। হ্যাঁ বাহ, খুব ভালোই তো।
সুন্দর আছে। বুঝতে পেরেছি যে এই টায়ারগুলোর এখান থেকে স্টার্টিং পয়েন্ট, এখান থেকে শুরু করে ওই দিক দিয়ে গিয়ে শেষ হবে। এখন বুঝতে পারলাম যে এখান দিয়ে স্টার্টিং পয়েন্ট। তো যাই হোক, মনে হয় চলে যাবে, হয়ে গেছে দেখা। তো এটা হলো এক্সিট গেট, এটা দিয়ে বেরিয়ে আসলাম। তো এখন ঘটি গরম খাওয়া হচ্ছে, ঘটি গরম খেয়ে তারপর দেখি দিকে যাই। ট্রাকটাও অনেক সুন্দর। ঘটি গরম খেয়ে নিয়েছি, এখন অভিশ্রুতি জল খাচ্ছে। 1 বোতল জল নিয়ে এসেছিলাম, কখন জল খেয়ে শেষ করে দিয়েছে। এখন খেতে নিয়ে তারপর দেখি। খুব সুন্দর জায়গা, একদম নিউ টাউন থানার পাশে, বিশ্ব বাংলা গেটটা পার করে আর নিউ টাউন থানাটার পাশেই, পুলিশ স্টেশনের পাশেই মিউজিয়ামটা। 30 টাকা দিয়ে খুব ভালো, বাচ্চাদের জন্য খুব ভালো খেলার জায়গা। বাইক তো আমাদের বাইক এই যে, তো 10 টাকা করে নিয়ে নেয় পার্কিংয়ের জন্য। 2 হুইলার 10, 4 হুইলার 20 পার্কিংয়ের। ঠান্ডা আছে, প্রচন্ড ঠান্ডা। এত ঠান্ডা পড়েছে কি বলবো। মেয়েকে দেখো কিভাবে চেপে নিয়েছি বা মাথায় টুপি দিয়ে দিয়েছি। আজকে অনেক ঠান্ডা, মানে ঠান্ডায় জমে যাচ্ছি। আর এদিকে রাজারহাট নিউ টাউনের দিকে আসলে অনেক ঠান্ডা লাগে, কি বলবো, মানে ফাঁকা তো, অনেক ঠান্ডা। কাবাব খেতে, অভিশ্রুতি কাবাব খাওয়ার জন্য পাগল হয়ে আছে। তো কাবাব খাবো, এখানে খেয়ে তারপর বাড়িতে যাবো। এই দেখো চা নিয়েছি, দুধ চা, চা খাবো। আর কি ঠান্ডা। ওরে এত খিদে পেয়েছে, মোমো খাবো, মোমো খাবো। তা 1 প্লেট মোমো আর এই যে স্যুপ। হ্যাঁ, এই যে স্যুপ মোমো। কেমন লাগছে মোমো? ভালো লাগছে। কাবাব এসে পড়েছে, চিকেন কাবাব। কি নাও, এই তো তোমাকে একটা দিয়েছে, নাও। আরে তুমি ধরবে কিভাবে, তার জন্য তুমি আবার রাগ করো কেন? এই নাও। কাবাব খেয়ে দেখো অভিশ্রুতির লেগিংস আর স্কুলের সোয়েটারটা নিতে এসেছি। তো স্কুল তো আজকে এডমিশন করে নিলাম, তো সোয়েটারটা ছিল না, সেই জন্য সোয়েটার আর লেগিংস নিয়ে নিলাম। স্কুল শুরু হবে, দেরি আছে, 9 তারিখ থেকে বললামই তখন। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। পরে আর ব্লগে দেখা হচ্ছে।